হাই, আমি পল্লব। আমি এসেছি বারাসাত থেকে আজকে গুমা সুকান্ত পল্লীতে। তো এখানে নতুন একটা গোট ফার্ম হয়েছে, যাদের ওনার আছে সঞ্জীব কুমার দে, সৌরভ দে। আসুন চলুন দেখে নিই যে এরা কিভাবে এই গোট ফার্মটাকে চালাচ্ছেন আর কত প্রজাতির এখানে ছাগল প্রতিপালন করা হচ্ছে। তো চলুন দেখে নেওয়া যাক। চলুন দেখে নেওয়া যাক। আমি চলে এসেছি ফার্মের ভিতরে। দাদা, আমি পল্লব। হ্যাঁ, আমি সৌরভ। আচ্ছা, আমার সাথে আরেকজন আছেন, মিস্টার সঞ্জীব দে। উনি অ্যাকচুয়ালি পেশায় ইঞ্জিনিয়ার একজন। তো উনি আমার সাথে আছেন। এই পুরো যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা ওনারই জায়গা। তো আমরা দুজনে মিলে হঠাৎ ইচ্ছা হলো যে এরকম একটা কিছু করা যায়, যেটা যার শখই ছিল প্রথমে, তারপরে এটা আস্তে আস্তে একটা পেশায় পরিণত হয়েছে। তো এই ফার্মটার বয়স হয়েছে 1 বছর। 1 বছর ধরে অনেক মানে উতার চড়াও যেরকম হয় আর কি, আমরা অনেক কিছুই লক্ষ্য করেছি এখানে। তো আমার মনে হয় যে আমার যেসব দর্শক বন্ধুরা আছে বা যারা এই ছাগল পালন করতে চান বা এরকম একটা ফার্ম করতে চান, তো তাদেরকে কিছু বার্তা দেওয়া, তাদেরকে কিছু জানানো, এবং তার সাথে সাথে তারা যদি ইন্টারেস্টেড থাকে আমাদের এখানে ছাগল কিনতে, তো তাদেরকেও আমরা বিভিন্ন রকমভাবে সাহায্য করবো। শুধু ছাগল বেছে দেওয়াটা ব্যাপার নয়, তার সাথে সাথে অনেক কিছু লাগে যেসব ট্রেনিং এর ব্যাপার, সেগুলো আমরা দিতে পারি। তো আসুন দেখে নিই আগে কি কি ছাগল আছে আমাদের ফার্মে। আচ্ছা, দেখা নেওয়া যাক আমাদের এখানে কি কি ব্রিড আছে। এটা হচ্ছে বিটেল জাতের ছাগল। আপনারা দেখতেই পাচ্ছেন যে এর ওজন কিরকম হবে। এটা 14 মাসের ছাগল আছে, যার ওজন 55 কেজি, এবং এটার হাইট আছে এখন 3 ফুটের মতো। তো এটা আরো প্রায় 2 বছর এর গ্রো করবে, এবং 2 বছর গ্রো করার পর এর ওজন কম করে হলো 70 থেকে 80 কেজি হবে, এবং এটা আরো ½ ইঞ্চি বাড়বে। এবং ছাগল জাতের মধ্যে মানা হয় যে সব থেকে উন্নত জাত হচ্ছে বিটেল। এটা হচ্ছে আর একটা প্রজাতি। এটা জেনারেলি লোকে ভাববে হয়তো ব্ল্যাক বেঙ্গল, বাট এটা হচ্ছে ভ্যালাইস ব্ল্যাক নেক বলে একটা সুইস প্রজাতি আছে। জেনারেলি সুইস প্রজাতিটা যেটা হয়, সামনেটা পুরো কালো হয়, পেছনটা পুরো সাদা হয়, এবং ওদের যেহেতু শীতের দেশ তাই ওদের একটু ঝাঁকড়া ঝাঁকড়া চুল হয়। এটা হচ্ছে সিরোহি প্রজাতির ছাগল। তো সিরোহি হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের জন্য সব থেকে ভালো ব্রিড। এটা জেনারেলি ইউপির ব্রিড, বাট আমাদের পশ্চিমবঙ্গে এরা খুব, পশ্চিমবঙ্গের যে ওয়েদার এনভায়রনমেন্ট আছে তার সাথে এরা খুব ভালো তাড়াতাড়ি ম্যাচ করে নিতে পারে। তো যার জন্যে এই ব্রিডটা আমি রেকমেন্ড করবো যে এই ব্রিডটাই আমাদের এখানে যারা বাইরের ব্রিড নিয়ে কাজ করতে চায়, তো তাদের জন্য এটা খুব ভালো। তো এর বয়স বেশি নয়, এটার বয়স হচ্ছে এখন 8-9 মাস বয়স আছে। এটা আরো হাইট নেবে এবং আরো এর ওয়েট বাড়বে। ওয়েট কত আছে এখন এটা? এটার এখন ওয়েট আছে, লাস্ট যখন মাপা হয়েছিল তখন 40 কেজির মতো। এটা যখন ধরুন 1.5-2 বছর বয়স হবে তখন আরো বেশি। এটা মেল তো নাকি? এটা মেল আছে, আর সিরোহির ওটা আছে ফিমেল। এটা ফিমেল। এটা ফিমেল। তো এরও বয়স প্রেগনেন্ট আছে। আচ্ছা। তো এর বয়স ধরুন ওই 8-9 মাসের মতো। জেনারেলি এরা কি করে, 8-9 মাসের মাথাতেই ফার্স্ট ডাকে। তো এর 1 মাস হয়েছে এর ব্রিড দেওয়া হয়েছে। তো আর সিরোহির যেটা মেন জিনিস, সেটা হচ্ছে এদের 2 রকম কালার জেনারেলি হয়। একটা হচ্ছে এইরকম গায়ে একটা ছাপা ছাপা দাগ, আর একটা হচ্ছে চকলেট কালারের, যেটা পুরো পিওর চকলেট কালার। ওটা আমাদের ছিল, বাট ওটা বেরিয়ে গেছে আমাদের লাস্ট 1-1.5 মাস হলো ওটা বেরিয়ে গেছে। দাদা, এটা কি প্রজাতি আছে? এটা আছে গুজরি। এটার বয়স দেখে কি মনে হচ্ছে? খুব বড় হলে 9 মাস 1 বছর হবে। এটার বয়স হচ্ছে 6 মাস। ঠিক আছে, ভালো গ্রোথটা ভালো হয়েছে। এটা এই জাতটার গ্রোথ খুব ভালো হয়। তো এটা 6 মাস মাত্র বয়স। 6 মাসে এখন জাস্ট সবে গাভিন হয়েছে। এটা হচ্ছে 1.5 বছরের বুঝি। আপনি 1.5 বছরের বুঝি দেখলে বুঝতে পারবেন এর হাইট যেরকম, এর ওজনও প্রায় ধরে নিতে পারেন 50 কেজির কাছাকাছি ওজন আছে। এর বাচ্চা দিয়েছে এইটা। এটা হচ্ছে পিওর ব্ল্যাক বেঙ্গল, যেটা আমাদের বাংলার প্রজাতি বলে চিহ্নিত। ব্ল্যাক বেঙ্গলের মেন জিনিস হচ্ছে এর মাংস খুব সুস্বাদু হয়, এবং এরা এখানকার এনভায়রনমেন্টের জন্য সব থেকে সুইটেবল। আমরা বাইরের ছাগল যতই নিয়ে আসি না কেন, এই
প্রজাতিটা হচ্ছে এই ওয়েদারের জন্য সব থেকে সুইটেবল, এবং এদের 2 থেকে 3টে বাচ্চা হয় এবং এরা বছরে 2বার বাচ্চা দেয়। ফার্মার হতে চাইছে, কিন্তু যেটা হচ্ছে মেন কথা যে ছাগলের জন্য কিন্তু ঘাস জমি দরকার। ঘাস না, এখানে ঘাস জমি করেছেন? এখানে ঘাস জমি আমি করেছি, ওখানে আমাদের ঘাসের চাষ হয়েছে। একবার বর্ষাকালে পুরো ঘাস হয়ে যাওয়ার পর এখন আমরা শীতকালে আবার নতুন করে ঘাসের করেছি। তো ঘাসটা কিন্তু ছাগলের জন্য খুব বেশি দরকার। ঘাস আপনাকে দিতেই হবে, তার পাশাপাশি আপনি ভুসি খাবার দিচ্ছেন সেটা তো আসি। ভুসি যেমন আমাদের ভুট্টা খাওয়ানো হয়, আমাদের পুরো ফুড স্ট্রাকচার করা আছে। একটা হচ্ছে সকালবেলা ভুসি খাবার দেবো, তারপরে দুপুরবেলা আমরা ভুট্টা দেবো, ভুট্টা সেদ্ধ করে, তারপরে ঘাস খাওয়ানো হবে। এবং ঘাস আমাদের এখানে চড়ানোর জন্য জায়গা আছে, যখন আর একটু বড় হয়ে যাবে তখন ছেড়ে তুলে দেওয়া হবে, এখানে চড়বে আর কি। তো তারপরে আবার রাত্রেবেলা আবার ভুসি। এটা হচ্ছে প্রথম কথা। এবারে যেটা বলছিলেন যে কি ফেসিলিটি পাওয়া যাবে, ফেসিলিটি বলতে আমি সবাইকে এই কথাটা বলবো যে আপনি অনেক হাট বসে বিভিন্ন জায়গায়, হাটে অনেক ছাগল পাওয়া যায়। আপনি হয়তো কোনো ফার্মে গিয়ে ছাগল কিনবেন আর হাটে গিয়ে কিনবেন, তাতে হয়তো আপনার 2-3 হাজার টাকা সেভ হবে পার ছাগলে। বাট হাটের ছাগলের মধ্যে কিন্তু হাটে যে ছাগলগুলো আসে তার মধ্যে 70% কিন্তু অসুস্থ থাকবে। আপনি হয়তো দেখে বুঝবেন যে ছাগল তো ঠিকই আছে, কি প্রবলেম, তখন আপনি নতুন, তখন আপনি ছাগল সম্বন্ধে কিছুই জানেন। তো সেখানে কিন্তু আপনার ঠকে যাওয়ার চান্সটা খুব বেশি। তো আমি আপনাকে বলবো যে আপনি যে কোনো ফার্ম থেকেই ছাগল কিনুন, সে আমার ফার্মে আসুন বা অন্য ফার্মে আসুন। এবারে আপনি কি করে ফার্ম চয়েস করবেন, ব্যাপার হচ্ছে যে আপনি ধরুন ইউটিউবে যখন সার্চ করবেন তখন আপনি গোট ফার্ম কলকাতা বা গোট ফার্ম 24 পরগনা বলে সার্চ করলে কিন্তু আপনি প্রায় 50টা লিস্ট পেয়ে যাবেন, কিন্তু তার মধ্যে বেশিরভাগই থাকে ট্রেডার্স। এরকম কদিন আগেও মানে আমার কাছে 2-1 জন এসেছিল যে আমার ফার্মে দাঁড়িয়ে তারা ভিডিও করে চলে যাবে। তো এরকম হচ্ছে, তাদের নিজস্ব ফার্ম নয়, তাদের নিজস্ব ফার্মের কোনো অভিজ্ঞতাও নেই, কিন্তু তারা এরকম একটা ফার্মকে হায়ার করে যেখানে এসে তারা শুট করলো, শুট করে হ্যাঁ। তো এটা আপনার ধরুন ফোন নাম্বার যদি যে লেখা আছে, ফোন নাম্বারে ফোন করে যদি আপনি 1 ডে নোটিস পিরিয়ডে সেখানে যান, আপনি গিয়ে দেখবেন সেখানে 2-3-4টে ছাগল আপনাকে এরকম বলবে যে আমাদের ছাগল ছিল, এই জাস্ট একটা লট পুরো বেরিয়ে গেছে। তো জেনারেলি তাদের কোনো অভিজ্ঞতাই নেই, তারা ছাগল কেনে আর বেচে। তো সেখানে দাঁড়িয়ে আপনি ধরুন ছাগলের সাথে থেকে, আমি ধরুন লাস্ট 1 বছর এখানে আমি প্রতিদিন থাকছি ছাগলের, প্রতিদিন আপনি বিভিন্ন রকম রোগের সম্মুখীন হবেন, প্রতিদিন বিভিন্ন রকম অসুবিধার সম্মুখীন হবেন। তো সেইগুলো কি করে করা যাবে, সেটা যে চাষ করছে, যে সবসময় থাকে, সেই যতটা ভালো বুঝবে। আপনি ট্রেডিং করলে আপনি কিছুই জানেন না, আপনাকে বলা হবে আমি আপনাকে অনেক রকম ট্রেনিং দেবো, বাট ট্রেনিং দেখুন গভর্নমেন্টের ট্রেনিং পাওয়া যায়। তো গভর্নমেন্টের আমি বলবো যে ট্রেনিংটা তো অবশ্যই দরকার, যদি কেউ মনে করে ট্রেনিং নিতে, সে ট্রেনিং নিতে পারে। ট্রেনিং নিলে একটা লোনও পাওয়া যায়, লোনের একটা সাবসিডিও পাওয়া যায়। তো তার পাশাপাশি প্র্যাকটিক্যাল জ্ঞানটা খুব বেশি দরকার, এটা হচ্ছে খুব ব্যাপার। আর আমার এখানে যেটা হয়, প্রতিটা ছাগলের ভ্যাকসিনেশন, যেটা হচ্ছে ছাগলের 3টে রোগ খুব মারাত্মক হয়। একটা হচ্ছে পিপিআর, একটা হচ্ছে গোট পক্স, আর একটা হচ্ছে এফএমডি, যেটাকে হেঁসো বলা হয়। তো আমি বলবো যে এরকম আপনি জায়গা থেকে ছাগল কিনুন যেখানে আপনার 3টে ভ্যাকসিনেশন হয়। এরকমও অনেকে বলবে যে আমি ছাগল নিয়ে আসছি, আমার এখানে 10 দিন রেখে ভ্যাকসিনেশন করে আমি দিয়ে দেবো, কিন্তু আমি আপনাকে প্র্যাকটিক্যালি বলছি একটা ভ্যাকসিন দেওয়ার পর তারপরে মিনিমাম 20 দিন তার টাইম লাগে সেকেন্ড ভ্যাকসিন দিতে। তো একটা মানুষ নিশ্চয়ই 10 দিনের মধ্যে 3টে ভ্যাকসিনেশন করে আপনাকে দিতে পারবে। তো আমার এখান থেকে যেটা হয়, 3টে ভ্যাকসিনেশন পুরো কমপ্লিট করে তারপরেই ছাগল দেওয়া হবে। আপনি এসে ছাগল দেখলেন, দেখে আপনার এই মুহূর্তে যে কটা আছে সেটা আপনার তার মধ্যে যদি পছন্দ হয় আপনি সেটাও নিতে পারেন। এবং এই ছাড়া আপনি যদি ধরুন অন্য কোনো ব্রিড আপনার মনে হচ্ছে যে না আমার আরো বেশি করে লাগবে, আমার কাছে এই মুহূর্তে ধরুন সিরোই আছে 3-4টে, অন্য যে ব্রিডগুলো আছে, বিটেল আছে 2টো, ব্ল্যাক বেঙ্গল অনেকগুলোই আছে, বুইজির আছে 2-3টে। তো এর পাশাপাশি আপনি ধরুন বললেন যে আমার আরো 4-5টা করে লাগবে, আমি আপনাকে ছাগল এনে দেখাবো, আপনি ছাগল চয়েস করলেন, ছাগল চয়েস করার পর আমি আপনাকে মিনিমাম 1 মাস সময় নেবো, 1 মাস পরেই আপনাকে ডেলিভারি করবো। তার পাশাপাশি আপনারা যদি আমাকে যে কোনো মুহূর্তে 24 আওয়ার্স যখনই করবেন আপনি তখনই ব্যাকআপ পাবেন। শিয়ালদা থেকে এখানে আসার জন্য আপনার বনগা লোকাল আসে, বনগা লোকালে এসে তাকে গুমা স্টেশনে নামতে হবে। গুমা স্টেশন থেকে জাস্ট 2 মিনিটের রাস্তা, আপনি চলে আসতে পারবেন সুকান্ত পল্লী, যে কোনো ভ্যান ধরে সুকান্ত পল্লীতে এসে গোট ফার্ম জিজ্ঞেস করলে বললেই আর কি সবাই দেখিয়ে দিতে পারবে। জেনারেলি ধরুন বনগা থেকে আমাদের এটা 30 কিলোমিটারের মতো রাস্তা, বাই রোড আমি বলছি। আর যদি ধরুন আপনি বারাসাত থেকে আসেন, বারাসাতটা জেনারেলি খুব পরিচিত, গুমাটা লোকের কাছে অত পরিচিত না হতে পারে। তো বারাসাত থেকে এটা হচ্ছে 18 কিলোমিটার। এটা হচ্ছে আমাদের মেন ছাগল থাকার ঘর। আর ছাগলকে অলওয়েজ ছাগলের ঘর এরকম ভাবেই যে করতে হবে এরকম একটা স্ট্রাকচার করতে অনেক টাকা খরচা। তো এরকম ভাবেই যারা ফার্স্ট শুরু করবে তাদেরকে আমি বলবো যে ছাগলের ঘরের প্রতি ফার্স্টে ইনভেস্টমেন্ট করবে। এটা মোটামুটি প্রথমে 6-7টা ছাগলের শুরু করার মতো একটা ছোট ঘর তৈরি করবে।
কিন্তু ঘরটা অ্যাটলিস্ট মাটি থেকে 3 ফুট উপরে করবেন। আমাদের এটা যেরকম কাঠের পাতা দিয়ে আমরা 3-4 ফুট উপরে করেছি। আর খাবারের ট্রেটা বানানো খুব দরকার। ট্রে যদি নাও বানাতে পারেন, ছাগলকে একটু উঁচুতে খাবার দেওয়ার ব্যবস্থা করবেন, কারণ যত উঁচুতে খাবার দেওয়া হবে, যত ওরা হাত সামনে দুটো পা আর কি উঁচু করে খাবার খাবে, তত ওদের হাইট বাড়ছে। অনেক ধন্যবাদ তাহলে আপনাদেরও আসার জন্য। একদম একদম, আজকে এসে খুব ভালো লাগলো আর কি আপনাদের এখানে।